বিষ তো গাইছিলে থামলে কেন আমি না একদম ভুলে গিয়েছিলাম যে তুমি কাজ করছো সরি নট এট অল আসলে মাঝে মাঝে আপন খেয়ালে প্রকৃতির সুর বেজে ওঠে ভালো লাগে জানো মনটা ভীষণ হালকা হয়ে যায় তাই বইয়ের গান বুঝে আপন খেয়ালে বেজে ওঠা প্রকৃতির সুর আমার তো তাই মনে হয় হঠাৎ করে এই গানটা গাইছিলে কেন জানি না তুমি তো জানো মানু আমি সবসময় সবকিছু অত ভেবে চিন্তে করি না ইচ্ছা হলো তাই গানটা গিয়ে ফেললাম এর জন্য আগে পিছিয়ে কিচ্ছু ভাবিনি তবু আমার মনে হয় তুমি এমন কারোর কথা ভেবে গানটা গাইছিলে যার সাথে গানের সুন্দর কথাগুলো মিলে যায় তাই না কি জানি হয়তো তাই তুমি ভুল বুঝছো মানে ডক্টর ঝাঁসির উপর আমার যথেষ্ট আস্থা আছে আমি শুধু একটা জিনিসই চাই আমি চাই আমার সন্তান যেন কারোর চোখের বালি না হয় আমার সন্তান যেন এই পৃথিবীতে কোনোদিন কারোর অভিশাপ নিয়ে না জন্মায় আসবেন তোমার সন্তান পৃথিবীতে কারোর অভিশাপ নিয়ে আসবে না তুমি দেখো তোমার সন্তান তোমার ভালোবাসা নিয়ে পৃথিবীতে আসবে সত্যি বল তুমি বল বল কাল মায়ের মুখে যেটা শুনলাম ওটা মিথ্যে বল না তুমি বল না কাল মায়ের মুখে যেটা শুনলাম সেটা মিথ্যে বল না তুমি কাল মায়ের মুখে যেটা শুনলাম মিথ্যে হাসপাতাল থেকে যখন বললো মায়ের অপারেশনের জন্য 3 লক্ষ টাকার দরকার তখন হাসপাতালের একজন নার্স আমাকে এই অফারটা দেয় আমার কাছে এটা ছাড়া আর কোনো উপায় ছিল না রে দাদা তুই কি করেছিস মা তুই কি করেছিস আমাকে বাঁচানোর জন্য তুই আমি তোকে কত উল্টো পাল্টা কথা বলেছি মা তোমার ভগবান পারবে না মা তোমার ভগবান এই দেবীর বিচার করতে পারবে না মা তোমার এই মাটির পুতুলগুলো এর মতো ত্যাগ করতেও পারবে না